হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের এই ছবিটা একটু অন্যরকম, তাই না? আগের যে ছবিগুলো রয়েছে তার তুলনা। অ্যাকচুয়ালি এটা আমার খুব প্রিয় একটা ছবি। একটু অন্য ধরনেরও ছবি, সাধারণত এরকম আঁকি না, কিন্তু আজ ট্রাই করলাম। তোমরা জানিও কিন্তু কেমন হয়েছে কমেন্ট বক্সে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে যেও, এটা খুব প্রয়োজন। অ্যাকচুয়ালি খুব ভালো লাগে যদি কেউ সাবস্ক্রাইব করে বা কেউ কোনো কমেন্ট করে, করার ইচ্ছেটা অনেকাংশে বেড়ে যায়। তোমরা রেসপন্স করো কিন্তু, হ্যাঁ। আর খুব ভালো থেকো, এভাবেই পাশে থেকো। আমি প্রতিদিন এরকম এক একটা করে ছবি বা একাধিক ছবি নিয়ে আসার চেষ্টা করব, কারণ ছবিটা আমার জীবনের একটা বিশাল বড় পার্ট জুড়ে রয়েছে জীবনের। ভালো থেকো সবাই, টাটা।